এক বণিকের দুই বউ ছিল। বড় বউয়ের থেকে বণিক ছোট বউকে বেশি ভালোবাসত। বড় বউয়ের মাথায় চুল ছিল না বললেই চলে, আর ছোট বউয়ের মাথায় ছিল কালো কুচকুচে এক রাশ কোঁকড়ানো চুল। রূপের ডেমাকে ছোট বউয়ের মাটিতে পাই পড়তো না। বলি শুনছ? ও ছোট বউ, ছোট বউ, আরে একবারটি শুনে যাও না। কি দরকার আমাকে বলুন না। একি তুমি? আমি তো ছোট বউকে ডাকলাম, তোমাকে তো ডাকিনি। আসলে ছোট বউ চুলের পরিচর্যা করতে ব্যস্ত, তো তাই আমি ভাবলাম। হ্যাঁ, আমি তো রাত দিন রূপচর্চা নিয়েই ব্যস্ত। এমন ভাব দেখাও না দিদি, যেন সংসারের যাবতীয় কাজ তুমি একাই করো। এ কথা আমি কখন বললাম রে ছোট? বলতে আর কি বাকি রাখলে দিদি, তোমার কথার মারপ্যাঁচ কি আমি বুঝি না? যেহেতু স্বামী আমায় বেশি ভালোবাসেন, তুমি সব সময় চাও তার কাছে আমায় খারাপ প্রতিপন্ন করতে। কি আজে বাজে কথা বলছিস ছোট? শোনো বড় বউ, এই কথায় কথায় আর ঝগড়া করো না তো। ঝগড়া কি আমি করছি ছোট? তো সব সময় বাজে কথা না বাড়িয়ে কাজের কাজ করো। যাও আমার জন্য পানটা সেজে আনো, না চাইলে তো আজকাল কিছুই পাওয়া যায় না। আরে হাঁ করে দাঁড়িয়ে রইলে কেন, যাও না। ছোট বউ, ও ছোট বউ, আরে কাছে এসো না, কথা আছে। এই আপনি কিছু বলেন না বলেই না বড় বউ এত। আহা, বাদ দাও না ও সব কথা, কাজের কথা শোনো। কাল ভোরে উঠে আমি শহরে যাব বাণিজ্য করতে, ফিরবো এই হপ্তাখানেক পরে। বড় বউকে যেন আগে থেকে এসব কিছু জানিও না। কেন জানাবো না কেন? গতবার ওই অপয়া অনামুখ বড় বউয়ের মুখ দেখে বাণিজ্যে গিয়েছিলাম বলেই না লোকসান করে সর্বস্ব খুইয়ে খালি হাতে ফিরতে হয়েছিল। তা যা বলেছো, মুখ দেখলেই অজাতটা। শোনো, যা বললাম মনে থাকে যেন, বড় বউ পান সেজে এক্ষুনি এসে পড়বে, তুমি এখন চুপ করো তো। ছোট বউ একটু জল দাও তো। কি হলো আবার চোখে জল কিসের? ও বড় বউ, ও কিছু না, হঠাৎ চোখে কি যেন পড়লো তাই। ও তাই বলো, তাহলে অন্য কিছু নয়। আমি জ্বর ছাড়িয়ে দেবো ছোট। দাও, তবে দেখো জ্বর ছাড়াতে গিয়ে আমাকে আবার তোমার মতো টেকো বউ বানিয়ে দিও না, সাবধান। চুলের জ্বর ছাড়াতে গেলে কিছু চুল তো ছিঁড়বেই। ইস, বেশ ভালোই জ্বর বেঁধেছে দেখছি। শোবার আগে চুলটা ভালো করে আঁচড়ে বেঁধে নিতে পারিস তো ছোট? নাও রাখো তো, যা করছো সেটাই মন দিয়ে করো, আমাকে জ্ঞান দিতে এসো।